লাখাই আয়। প্রণাম হয় পিতা গো, তবু চরণে। লাখাই রে, তোর স্থান আমার এই চরণে নয় লাখাই, তোর স্থান আমার এই বক্ষ মাঝে। জানিস রে লাখাই, আজ তোর শুভ পরিণয়, তাই জানিস আমার কথা মতো কর্ম করবি তো লাখাই। বলো পিতা, এমন কি কর্ম করতে হবে আমায়? সত্যই বলেছিস লাখাই, ছোট থেকে তোকে এত বড় করেছি, যখনই তোকে যেটাই বলেছি সেটাই শ্রবণ করেছিস, আমার কথা মতো তুই কর্ম করেছিস। তাহলে জানিস লাখাই, আজকে তোকে আমি বর ভেসে সাজাবো। পিতা গো, তোমার যখন এই মনের ইচ্ছে অবশ্যই আমি পূর্ণ করব, তবে আর বিলম্ব নয়, সুন্দর করে আমায় বর বেশে সাজিয়ে দাও, সাজিয়ে দিয়ে নিয়ে চলো ওই উজানি নগরে। বাহ লাখাই বাহ, এটাই তো আমি চাইতাম। আমি জানি, আমি জানি আমার লখাই আমার কথা অমান্য করবে না, লখাই আমার কথা রাখবে, লখাই আমায় বলবে পিতা আমায় সাজিয়ে দাও। সত্য লখাই, তাহলে লখাই আয় আয়, এই দেখ এই সুন্দর মালাখানা পরিধান কর লখাই। বেশ পিতা, আয় লখাই, তাই হবে। এ দেখ না কত যত্ন করে, কত স্নান করে আমি মালা তৈরি করেছি। এই নে না লাখাই, পরিধান কর। ওই না সুন্দর মালা পারে লাখাই, পানি আর দুলালো রে, ওই না সুন্দর মালা পারে লাখাই, পানি আর দুলালো রে। আরে চলো রে লাখাই উজানি নগরে, বিবাহ করিতে। না পিতা না, কেন লাখাই, আমি যে কিছুতেই পারবো না সেই মালাখানা পরিধান করতে। কেন পারবি না লাখাই? ওই যেন সর্প, সর্ব, ওই যেন সর্প দেখতে পাই আমি ওই মালার উপরে। লাখাই কি বলছিস লাখাই? তাই তো পিতা, আমি যে কিছুতেই পরিধান করতে পারবো না গো, আমি যে পারবো না। বুঝেছি লাখাই, বুঝেছি, বুঝে মালা ওই না গলার মালা না পরায় পিতা, ওই না পিতা সদা করো। ওই না মালার উপহারে সর্পের ছায়া গো, ওই না সে দেখিয়া ভয় লাগে। লাখাই পরিধান কর, লাখাই পরিধান কর, এই নে লাখাই এই সুন্দর মালাখানা তুই পরিধান কর। না, আমি যে কিছুতেই পারবো না পিতা, আমি যে পারবো না। বলো না পিতা গো, সেই মালার উপরে যেন সর্পের ছায়া দেখতে পেয়ে আমি কেমন করে সেই মালাখানা পরিধান করব? আর যদি ওই মালাখানা আমি পরিধান করি
আমি যে প্রাণে বাঁচবো না পিতা, লখাই তাই তো আমি পারবো না। এ কি বলছিস লখাই? এ কি বলছিস? এই মালা এই সর্পর ছায়া তুই দেখতে পাস, তাই এই মালা তুই পরিধান করবি না? বুঝেছি লখাই, বুঝেছি। এই মালা তোর পছন্দ হয়নি, তাই তাই তুই পরিধান করবি না, তাই না? না পিতা। বেশ লখাই, বেশ, আমি তোকে আর এই মালা পরিধান করাবো না। আই লখাই, আই, এই সুন্দর মুকুটখানা তুই পরিধান কর। ওই না সুন্দর মুকুট পরনে লখাই, পানি আর দুলালো রে। দেখতে পাই আবার যেন সেই সর্প। হ্যালো হ্যালো হ্যালো, এই নে লখাই, পরিধান কর লখাই, এই মুকুটখানা পরিধান কর। আমি পারবো না পিতা। কি বলছিস লখাই? জানো পিতা, হে ওই না সুন্দর না পড়ায় পিতা, ওই না পিতা সাদা গর্ব। আমি যে পারবো না পিতা। বুঝেছি লখাই, বুঝেছি। এই মুকুট হয়তো পছন্দ হয়নি বলে তুই মুকুটখানা পরিধান করবি না, তাই না? আমি পারবো না পিতা কিছুতেই ওই পারবি না? মুকুটখানা আমার মস্তকে পরিধান করতে। কিন্তু কেন, কেন তুই পারবি না লখাই, বল না। ছাড়ো পিতা, আমার যে বড় ভয়, ভাই যেন বার
এ নীলখাই পরিধান কর। না পিতা, আমি যে পারবো না। এ মুকুটখানা দেখে আমায় যে প্রাণে ভয় লাগে পিতা। ভয় ভয় ভয়, বুঝেছি। ছলনার আশ্রয় নিয়ে আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে ভাই দেখাবি, তাই না? সেই আশা, সেই রঙিন স্বপ্ন ব্যর্থ করে দেবো কানে। এই মুহূর্তে আমি লক্ষাইকে বর ভেসে সাজাবো। লক্ষাই, লক্ষাই বলো পিতা। এই মুকুট পড়তে তোর বড্ড ভয়, তাই না? হ্যাঁ পিতা। এই লক্ষাই দেখ না, আমার হস্তে তুলে দিয়েছে আমার মা ভবানী হেতাল জ্যোষ্ঠী, তাই নেই? একটিবার এই হেতাল জ্যোষ্ঠী হস্তে ধারণ কর। না, আর তুমি সর্প দেখতে পাই না পিতা। কোথায় সর্প? সর্প দর্প ওই মনসার রঙিন স্বপ্ন কি আমি করবো এই হেতালের বহরে বিরক্ত। সত্যই সত্যি সম্প্রদার যুবরাজ সেই কানের কবিতা যদি আসে, হেতাল জ্যোষ্ঠী দেব প্রজাদের হাতে হাতে সর্প দর্প চূর্ণ করবে প্রচন্ড প্রহারে। তাহলে বিলম্ব নয় লক্ষাই, আই লক্ষাই, তাকে সাজিয়ে দিই। অগো চম্পাড়ির মাসি বেশি মা বোন সকলে সম্পত্তি দাও, ওগুলো ধরে দাও, শাঁখ বাজাও, আমার লক্ষাইকে আমি সাজাবো। পিতা গো, বল লক্ষাই। বলো না পিতা। মস্তকে দিয়েছো তুমি মুকুটখানা, গলায় দিয়েছো তুমি মালা, দেখো না পরনে দিয়েছো বস্ত্র। আজ আমায় কত সুন্দর মানিয়েছে পিতা। কি সুন্দর মানিয়েছে, মনে হয় গলকে নারায়ণ এই ভূমিতে নেমে এসেছে। তাই লক্ষাই বিলম্ব নয়, আয় আয় আমার সঙ্গে চল, বুঝানি না চল। কি পিতা, অমন করে তুমি থমকে গেলে কেন? চলো, আমায় নিয়ে চলো না পিতা। জানিস লক্ষাই কেন আমি থমকে গেলাম জানিস? যে মা 10 মাস 10 দিন কষ্ট করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, দুধ পান করে এত বড় করে তুলেছে তোকে, সে মার কাছে যদি আশীর্বাদ না নিস, সে বলবে ওই তো দাম্ভিকটা।
হ্যালো ঠিক হ্যালো। তাই লখাই বলো পিতা। বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাও সেই গর্ভধারিণী মার কাছে, বিদায় নিয়ে আমার কাছে ছুটে আসবে। তাই হবে পিতা গো, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাব তোমার সঙ্গে ওই উজানি নগরে। বেশ লখাই, যা লখাই, লখাই যা।